আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবা নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব বায়োকেমিক কম্বিনেশন মেডিসিন নাম্বার 6 নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো কিছু জানার বা বলার থাকলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। প্রিয় সুধী দর্শক, এই কম্বিনেশন মেডিসিন নাম্বার 6 এই মেডিসিনটি সর্দি, কাশি এবং ঠান্ডার জন্য তৈরি করা। এখানে ফেরামফস, ম্যাকফস, ক্যালিমিউর, ন্যাট্টামিউর এবং ন্যাট্টাম সালভ মেডিসিনের কম্বিনেশনে এই মেডিসিনটি তৈরি করা, যা কফ, কোল্ড অ্যান্ড ক্যাটার, কাশি, ঠান্ডা এবং সর্দি বা সেলেসমার জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। আমাদের ইনফ্লুয়েঞ্জা, রাইনো ভাইরাস, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস জনিত আমাদের যে ঠান্ডা, জ্বর হয় বা কাশি হয়, এই কাশির জন্য, সর্দির জন্য অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এই বায়োকম্বিনেশন মেডিসিন নাম্বার 6 বা বায়োপ্লাজেন নাম্বার 6। এই মেডিসিনগুলো বড়দের ক্ষেত্রে 4টি করে ট্যাবলেট এবং ছোটদের ক্ষেত্রে 2টি করে ট্যাবলেট দিনে 4 বার কুসুম গরম পানির সঙ্গে সেবন করতে হবে। তাহলে আপনার যে প্রকারই এই সর্দি, কাশি হোক না কেন, ইনশাল্লাহ অতি সত্বর আপনারা এই ঠান্ডা, কাশি, সর্দি থেকে, অনবরত হাঁচি, নাক দিয়ে অনবরত পানি পড়া রোগ থেকে দ্রুত আরোগ্য লাভ করবেন। হোমিওপ্যাথিক পাওয়ার মেডিসিন আপনারা যাই ঠান্ডা, সর্দি, জ্বরের জন্য খান না কেন, পাশাপাশি আপনারা যদি এই ঠান্ডা, সর্দির জন্য, কাশির জন্য বায়োপ্লাজেন 6 বা বায়োকম্বিনেশন নাম্বার 6 মেডিসিনটি নিয়মিত সেবন করেন, তাহলে অতি সত্বর বা অতি দ্রুত আরোগ্য লাভ করবেন। আবার অন্য কোনো রোগের ভালো কোনো মেডিসিন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।